আজকে কোনো রকম কেক ডেকোরেশন ভিডিও দেখাচ্ছি না, দেখাচ্ছি কেক মেকিং মানে কেকের বেসটা তৈরি করা। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা 3টি ডিমের কুসুমগুলোকে আলাদা করে নিয়ে সাদা অংশটাকে 1 মিনিটের জন্য বিট করে নিয়েছি। এখানে 3টা ডিমের জন্য আমাদের লাগবে 1/2 কাপ প্লাস 1/4 কাপ পরিমাণ মতো চিনি। যখন চিনির দানাগুলো একদম মেল্ট হয়ে গিয়েছে আর ডিমটা একদম ফোমে হয়ে গিয়েছে, তো এবার আমরা ডিমের কুসুমটাকে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ মতো সয়াবিন তেল আর 1 চামচ পরিমাণ মতো চকলেট পেস্ট, 1/2 কাপ প্লাস 1/4 কাপ ময়দার সাথে 1.5 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার, 1/2 চা চামচের থেকে একটু বেশি বেকিং পাউডার এবং 2 চিমটির মতো বেকিং সোডা দিয়ে চেলে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই কাজটা আস্তে ধীরে করতে হবে, কোনোভাবেই তাড়াহুড়া করা যাবে না। সবকিছুকে ভালো মতো একবার মিশিয়ে নিয়েছি আর 8 ইঞ্চির একটা কেক প্যানের মধ্যে বেকিং পেপার বিছিয়ে আর একটু 2 থেকে 3 বার ট্যাপ করে নিয়েছি আর কেকটাকে বেক করে নিয়েছি চুলার লো আঁচ থেকে একটু বাড়িয়ে রেখে। এবার কেকটা আপনাদেরকে আনমোল্ড করে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা দেখুন কেমন হয়েছে।